আসসালামু আলাইকুম। এটা হচ্ছে MI A3 একটা মডেল Xiaomi কোম্পানির। এটার প্রবলেম ছিল হচ্ছে সাউন্ড আসতো না। কাস্টমার বেশ কয়েকটা দোকান দেখিয়েছে, তারাও সিপিইউ রিভলভ করছে, সাউন্ড আসেনি। তারপরে আমাদের দোকানে আসছে রিজলভের দোকানে। এখন যাক আমরা কাজ করার পরে এখন সাউন্ড সম্পূর্ণ কমপ্লিট। আপনারা শুনে দেখুন, সাউন্ড ঠিক আছে। আমরা প্রত্যেকটা সেটে ডাবল ডেকারতে শুরু করে সিপিইউ এমএমসি সব কিছু কাজ করে থাকি এবং কোনো কাজেরই ডেড রিস্ক লাগে না, মানে লাইভে কাজ করে থাকি। যে কোনো সমস্যার জন্য আপনারা আসতে পারেন।